হে এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার নিউ ব্লগ। তো অনেকদিন তোমরা চ্যালেঞ্জ ভিডিও দেখতে দেখতে বোর হয়ে গেছো, তো আজকে তাই ভাবলাম একটা ব্লগ করা যায়। তো ব্লগটা করার জন্য আমরা সবাই মিলে চলে এসেছি মহিশিলাতে, একটা শিমুলতলা মাঠ। মহিশিলা শিমুলতলা মাঠের সামনে 50 টাকার নিচে একটা আউটলেট খুলেছে, ফুড আউটলেট, ফুড কোর্ট। ওটাতে নানা বিভিন্ন ধরনের ফুড আইটেমস পাওয়া যাচ্ছে, মানে 50 টাকার নিচে। আমাদের আসানসোলে এত কমে আগে কোনো দিন দেখিনি। তো আমরা ভাবলাম কি, আমরা একটা জিনিস দেখে এসেছি যে 49 রুপিসে চিলি চিকেন আর ফ্রাইড রাইস প্লাস আরও অনেক কিছু মেনু আছে, কিন্তু জানি না। আর নিউ আছে বলতে, যেগুলো হ্যাঁ, ওটা 49 টাকাতে চিলি চিকেন। আবার আর আমাদের ওখান থেকে 20 কিলোমিটার দূরে, মানে একটু দূরে, এটা 20 কিলোমিটার ইয়ে করে আমরা 49 টাকা ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে। কিন্তু আমরা ইনফরমেশনটা দিয়ে দেবো, আসানসোলে যারা থাকে বা বানপুরে যারা থাকে তাদের জন্য খুবই সামনে প্লাস খুবই সস্তা। এবার কেমন কী হবে ওটা আমরা দোকানে গিয়ে বুঝতে পারবো। আমাদের এখান থেকে অনেকটা দূরে এটা, কিন্তু আমরা এর আগে একটা ব্লগ দিয়েছিলাম আসানসোল শীতমহল। তো এটা শীতমহল থেকে সামনে, শীতমহলের একদম পাশে আউটলেটটা খুলেছে শিমুলতলা মাঠ মহিশিলাতে। আর এটা 6 মিনিট না, মানে 6:30 থেকে 10:30 অব্দি। তো যাই, এখন আমরা অনেক এখানে বসছে, মানে আমরা এত খাওয়ার জন্য এত আগে চলে এসেছি। কি পাওয়া যায় আর কেমন টেস্ট হয় 49 টাকায়। একটু বসে যাক, তারপরে যাবো। হ্যাঁ, তারপরে যাবো। খাবারে কুকার যে বসার আগেই চলে এসছে, ওখানে গিয়ে এবার দেখা হচ্ছে। আমরা চলে এসেছি, মানে এখন দোকানটা খুলতে প্রায় 6:45 বাজছে, মানে সব কিছু তবু এখনও রেডি হয়নি। এখানে আইটেম আমরা ফার্স্টে মোমো চাট অর্ডার দিয়েছি। তো ফার্স্টে আমরা নিয়ে নিয়েছি মোমো চাট। এখানে 6 পিস মোমো আছে, অনেক বড় বড়। আর মোমো খেয়েছি অনেক জায়গাতে, কিন্তু মোমো চাট খাইনি। এবার এটাকে টেস্ট করে দেখছি এটা কীরকম। এবার মোমো চাটটা টেস্ট করবো। তো তার আগে ক্যামেরা চালু করার, মানে ফোনটা চালু করার আগে ওর একটা খাওয়া হয়ে গেছে, খেতেও পারছি না। খাইয়ে দিতাম বলে। এর আগে মানে মোমোর মধ্যে কর্ন, এটা খাইনি কেন, পুরো অন্যরকম। বলা পুরো খাওয়া শেষ করে খাবারগুলো খুব ভালো রিভিউ দিতে পারে। কেমন লাগলো? কিন্তু এটা ভেজ বলবো না চিকেন বলবো, ওটা আমি বুঝতে পারলাম না। হ্যাঁ, মানে অন্যরকম পুরো, মানে আমরা এতদিন আসানসোল বানপুরের মধ্যে যে মোমোগুলো খেয়েছি সেগুলো থেকে মানে সম্পূর্ণ আলাদা। কারণ আলাদা তো হবে, এটা মোমো চাট। তো যাই হোক, এরবার এটা শেষ করে নিই, তারপর আমরা নিচ্ছি চিলি চিকেন আর ফ্রাইড রাইসের 49-এর কম্বো। সেটা দেখা যাচ্ছে সত্যি যে 49-এর মধ্যে চিলি চিকেন প্লাস ফ্রাইড রাইস কী করে।
তো এবার নিয়ে নিয়েছি ফ্রাইড রাইস। তো এটা যাই হোক কী বলে, ভাগ্যিস দুটো নিয়েছি, তিনটে নিলে শেষ করা যেত না, মানে প্রচুর 49 এতটা। চিলি চিকেনটা যদিও অনেক পিসগুলো ছোটো ছোটো, বাট ফ্রাইড রাইসটা অনেক বেশি, খেতেও ভালো, খেতেও সুন্দর। তো চিলি চিকেন বা দেবেই কি, ওটা 270 টাকা কিলো। বলছে দারুণ খেতে, আসতে না জোরে। মানে কোয়ান্টিটিটা দেখলে দেখা যাচ্ছে, দেখাতেও পাচ্ছি না, ওঠাতেও পাচ্ছি না, একা দেখে দোকান খোলা থাকে। মানে আমরা আগে এসেছি সবার আগে, ঠিক আছে, তারপর আমরা খাবারগুলো পাই, কারণ আমরা অর্ডারই দিই, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেয়েছি। মোটামুটি মোটামুটি চিকেনটা অনেক সুন্দর। দুটো পার্সেল আছে, তিনটে পার্সেল আছে। আর এরপরে আমরা উদানের ইচ্ছে ছিল যে চিকেন ললিপপ আছে, এটা ওটাও নেই, ওটা শুধু হানি মোমোটাই আছে। আর ওটা আমরা দেখি এখন টেস্ট করি কি করি, বলতে পারছি না এটা খেয়ে আমার অবস্থা থেকে থাকবে না, এটাই দিয়ে দাও। ওইদিকে একজনে ধরে নিলাম, তুমি তখন বলতে দেখো। আমার আফগান মোমো বানাচ্ছে, আমরা ফার্স্ট টাইম ট্রাই করবো এটা। কত রকম মোমো পাওয়া যায় কাকু এখানে? আফগানি মোমো, চিলি হানি মোমো, মোমো চাট। আচ্ছা, তো চিলি হানি মোমো 49 দেখতে দাম। কানপুর থেকে এসেছি, অনেক লেট হয়ে যাবে। না, তখন বলে দিলে হয়ে যাবে। আমি আমার ওইদিকে ধরে নিলাম, তুমি বললে এটা খাবো। তো নেক্সট আইটেম নিয়ে নিয়েছি আফগান। এটা মনে হয় এই দোকানটার সবচেয়ে বেস্ট, এত টেস্টি। আমার এটা সবচেয়ে ভালো লাগে। তাহলে হানি মোমোটা কেন বাচ্চা ওটা কেনা? হানি মোমোটা খাবি? আমাদের চাই, মানে একটার পর একটা অর্ডার দিয়ে যাচ্ছে, আমরা দাঁড়িয়ে হানি মোমোটা পরের বার এসে কিনবো আমি একা, এটাই বাকি রয়ে গেছে। আর চিকেন ললিপপটা খেতে। আর কেউ যদি অর্ডার দেয় তাহলে 49-এরটা 5 টাকা মানে প্যাকিং করার জন্য লাগবে, টোটাল 54। এটা দারুণ, এসে খেতে হবে, এসে খেতে হবে। গরম লাগছে। তাহলে এই ভিড়টা যাবো, ননস্টপ যেমন ভিড় ছিল তার থেকে অমনি গেল ওটা অনেক দুধে ফুটিয়ে দিচ্ছে, দুধ দিয়ে পরে অনেক। এটা প্রিপারেশনটা আমরা তুলেছি কেমন করে বানাচ্ছিল আফগানি মোমো। যাই হোক আফগানি মোমো, হানি মোমো নিতেই পারছি না। আমার হাতে ব্যথা হয়েছে। তাহলে এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন করে। তাহলে বাই।